হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পূজার ব্লগের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের স্বাগত। আজকে আমার একদম সব কাজ কমপ্লিট, পুরো পুজো টুজো দেওয়া কমপ্লিট। শুধু আজকে বৃহস্পতিবার, আজকে কী করতে হবে বলো তো? রান্না করতে হবে। তো এখানটায় বাপি লুচি আর ঘুগনি নিয়ে চলে এসছে, খেয়ে নেবো টাপাটাপ করে। আর পুচকুকে দিয়ে আসতে আজকের বাপি যাবে, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে ছুটি। যা বোতলটা হাওয়াতেই পড়ে গেল। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছ ধুইতে হবে, মাংস এনেছে সেটাও ধুইতে হবে। তো আগে খেয়ে নিই, তারপরে এই কাজগুলো হবে। এই যে দেখো লুচি, আর এখান থেকে আমি একটু কেটে খেয়ে নিয়েছিলাম। আর এই যে ঘুগনি, আর এই ঘুগনিটা খুব সুন্দর। তো এখানে খাওয়া দাওয়া করে একদম রান্নাঘরেতে চলে এসেছি। দেখো আমার চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, আর এখানটায় মাংসটা ধুয়ে নেব চটপট করে। আর মাংসটা আজকের হবে না, মাংসটা এই টিফিন বক্সে করে তুলে রাখবো, ফ্রিজে তুলে রাখবো এটাতে করে। আর এখন হবে চিংড়ি মাছ, আর ওই যে পুঁই শাক এনেছে, পুঁই শাক, আর এখানটায় লাউ ঘন্ট করা আছে। তো এখানে চিংড়ি মাছ কচু দিয়ে করবো বলে দেখো আলু আর কচু বসিয়ে দিয়েছি। আর আলুটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আর এখানটায় আমি সবজি করব, যেটা হচ্ছে কুমড়ো, আলু, বটবটি, তারপরে হচ্ছে এটা কী আছে, পটল। আর পুঁই শাক এখনও কাটিনি, কাটবো। আগে এই তরকারিটা করে নিই, কচু আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা আগে করে নেবো, তারপরে এই তরকারিটা বসাবো। তো এখানে আমার মশলা টশলা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো সব কিছু দিয়ে আমার এখানে কষানো হয়ে গেছে। দেখো এখানে জল ঢেলে দেবো। আর এক্ষুনি সবজি কাটতে কাটতে দেখো আমার আঙুলের মাথাটা পুরো কেটে গেল। এই যে দেখো, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, রক্ত মানে গামলায় জলটা ছিল, রক্তটা পুরো ভরে গেছে। তারপরে একটা কাপড় দিয়ে আটকে রেখে দিয়েছিলাম, এখনও তাও দেখো চিনচিন করে বেরাচ্ছে। এই দেখো প্রায় সবজি কাটা শেষ আমার একদম। এখন পুঁই শাকটা কাটবো, কাটলে হয়ে যাবে। আর জ্বালা করছে মাথায় এখন। ওই জন্য এখানটায় তরকারিটা বসিয়ে আর বসে পড়েছি, কারণ একটু লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা পড়ছে তো, জ্বালায় জ্বলে যাচ্ছে। ওই জন্য এখন বসে পড়েছি। এখন কাটবো পুঁই শাকটা। আবার সবজি কাটছি, সবজি কাটতে পারছি না, তাও কষ্ট করে অনেক সবজি কেটেছি বসে বসে। এই যে দেখো আঙুলের মাথাটা, সবজি কাটছি আরও বেশি রক্ত বেরোচ্ছে। আর জ্বালা করছে, আঙুলের মাথা খুব নরম তো, ওই জন্য বেশি জ্বালা করছে। বসে আছি আঙুলটা নিয়ে যে কী করবো। পুঁই শাকটা তরকারিতে দেবো কি দেবো না সেটাই ভাবছি। যে পুঁই শাকটা সব কাটা হয়ে গেছে, শুধু পুঁই শাকটাই কাটতে বাকি আছে। ভাবছি দেবো কি দেবো না, সেটাই মাথার ভিতর চিন্তা করছি। আর গরমও হচ্ছে এখানে খুব। বাবা কোথা থেকে আওয়াজ হচ্ছে বুঝতেই পারলাম না, ভয় লেগে গেছিলো। আর এখানটা আওয়াজও, আবারও আওয়াজ হচ্ছে। ও সেই ওখানটায় জানলাটায় দরজা, মানে হাওয়া হচ্ছে না, জানলাটা এরকম এরকম আওয়াজ হচ্ছে। আর দেখি কতদূর কী করি। তো এখানে আমার সব সবজি কাটা শেষ। এই যে দেখো এগুলো কেটে রেখেছিলাম। আর পুঁই শাকটা বেশি কাটতে পারলাম না, এই কটাই কাটতে পারলাম, মানে দুটো ডাঁটি কাটতে পারলাম। আর এখন ওই যে আছে দেখো
তরকারিটা দেখি এখন। সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখা। আর একটু হলে, একটু মাখা মাখা করব, আর একটু হলেই হয়ে যাবে। তো তরকারি আমার হয়ে গেছে, একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছি দেখো। এবার নামিয়ে দেব। এখানে তরকারি নামিয়ে নিয়েছি, আর আরেকটা তরকারি বসাবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এই তরকারিটা বসাবো। তেলটা কোথায় রাখলাম? এই সবজিটাও বসিয়ে দিয়েছি এবারে। চলো এখানটায় সামান্য লঙ্কার গুঁড়ো, আর এতে বেশি লঙ্কার গুঁড়ো দেবো না, এই যে একটু হলে একটুখানি ছড়িয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দিলাম। রেগুলার মশলাগুলো যেগুলো ব্যবহার করা হয় সেগুলোই দেবো। আর এই যে জিরে গুঁড়ো দিলাম। আমার পরিমাণ মতন দিও, আমি হলুদ আর একটু দেবো। তো এখানটা চিংড়ি মাছ, পুঁই শাক সব দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু জল ঢেলে দিয়েছি। এটা সিদ্ধ হতে থাক, আর আমি একটু ঘরে গিয়ে বসি। এটাকে আমি চাপা দিয়ে যাব, সিদ্ধ হয়ে যাবে। তো এটা হতে থাক। ঘরে গিয়ে দেখলাম একটুখানিও জল নেই, ওই জন্য একটু জলও ভরে নিলাম এখান দিয়ে। আর বিকেলবেলা জল দিতে বলতে হবে, জল নেই। রান্না করে এসে শুয়ে পড়েছি, পুরো সব রান্না কমপ্লিট। আজকে আমাদের 3টে রান্না হয়েছে। এক হচ্ছে লাউ তরকারি, আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলাম, আর হচ্ছে এটা কী বলে, কচু, ছোটো ছোটো যে কচু, ওই কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ করলাম। 3টে তরকারি হয়েছে। পুঁই শাকটা করতাম না, করলাম হচ্ছে তোমাদের শুধু দাদা ভাইয়ের জন্য চিন্তা করে করলাম, কারণ ও আবার লাউটা খায় না, তার জন্য। তো এখানে দেখো বাপির ভাত বেড়ে নিয়েছি, এই যে এটা বাপির। আর এখানটায় লাউ দিয়েছি, আর এটা কুমড়োর তরকারি, এটা হচ্ছে পুঁই শাক আলু দিয়ে। আর এটা বাটিতে কচু দেব। লাইটটা জ্বালি বোঝা যাচ্ছে, তো এতে কচুর তরকারি দেব। তো এখানে আমার ভাতও নিয়েছি, এই যে দেখো। এখন কিন্তু খাবো না, শুধু নিয়ে নিয়েছি। তো লাইটটা নিভিয়ে দিলাম, উপরে চলে যাব। এখন খেতে ইচ্ছা করছে না, তো এখন আমি এত তাড়াতাড়ি খাইও না, 2:30-3টের সময় খাই, আর এত তাড়াতাড়ি খেলে হবে? তো আমার এখানে রেখে দিলাম এটা। আর তোমাদের দাদাভাই খেয়ে অনেকক্ষণ আগে চলে গেছে, অনেকক্ষণ। তখন একটার সময় মনে এসছিল, তখন 1টা বাজতে 5 মিনিট বাকি, তখন এসে খেয়ে চলে গেছে। আমি বললাম বাবা আজকে এত তাড়াতাড়ি এলে? বললো যে এখান দিয়ে যাচ্ছিলাম, ওই জন্য খেয়ে নিলাম, আজকে খুব কাজের চাপ, ওই জন্য খেয়ে চলে গেল। তো বন্ধুরা,
এই সবে ঘুম থেকে উঠলাম, শুয়েছি তখন চারটে কোথাও 4:13 বাজে, তখন শুয়েছি। কুচকু স্কুল দিয়ে এসছে, তারপরে শুয়েছি। চব্বো মারছে এই গলিতে, এই খাট আর জানালার মাঝখানে দুজনে খেলা করছে। খেলা করে আমি সন্ধ্যেটা দিয়ে আসি একটু। দেখো সন্ধ্যা হয়ে গেছে। ধরো এখন সন্ধ্যাটা দিয়ে আসি, তারপরে এসে আবার কথা বলছি। খাওয়া হচ্ছে খুব সুন্দর। আচ্ছা খুশি ওকে পড়াবি খুশি? পারবি না? কি আছে দেখি, অঙ্ক খাতাটা দে। এখন ঢপের চাপের মতন বড়দের নাইটি পড়েছে, দেখে না। তুই বল 12 নামটা বল, দিয়ের নামটা বল। গুড। এই 6 10 80, দশ 10 কে। রাতের খাওয়া কমপ্লিট পুরো, আর খাওয়া দাওয়া করে ও চলে গেছে বাথরুমে, আর আমি আবার বিছানাটা করবো। বিছানাটা করে নিচেও খেতে দিয়ে এসেছি, সবাই খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বিছানাটা করবো, করে শোবো। বিছানাটা এখানে যখন হেলান দিই সব করে চলে যাবে ওদিকে। তো দেখো এই গদিগুলো পাতা আছে, গদিতে কিছু পাচ্ছি না, এই চাদরটা পাতবো। আর এই আঙুলটাতে কিছু কাজই করতে পারছি না, দাঁড়াও নিচ্ছে না ঠিক কথা ফোকাসটা। এই যে আঙুলটা কিছু কাজ করতে পারছি না, যেটুকানি শোবো সেটুকানি এই চাদরটা পেতে নেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বাই বাই, গুড নাইট। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।